হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল রান্নাঘরে। আমি মধুমিতা বাঙালি স্টাইলে কিভাবে এগ তরকা করতে হয় সেটাই দেখাবো। 300 গ্রাম আমার তরকার ডাল আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুকারে ঢেলে দেবো। এক মগ জল দিয়ে দিলাম, 1 চামচে লবণ দিলাম, হাফ চামচে হলুদ দিলাম, ভালো করে নেড়ে দেবো। দিয়ে কুকারটা লাগিয়ে দেবো। 4 থেকে 5টা সিটি হবে। কড়াটা গ্যাসে বসিয়ে দিলাম। এতে আমি তেল দেবো, সর্ষের তেল। আমি এটা সর্ষের তেল দিয়ে সম্পূর্ণটা করব। 5 চামচ তেল দিলাম, চায়ের চামচে 5 চামচ তেল। তেলটা ভালো করে গরম করতে হবে। গরম হয়ে গেলে 2টো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে বাদামি কালার অবধি। যতক্ষণ বাদামি কালার না আসে ততক্ষণ নাড়তে হবে। এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে, না নাড়াচাড়া করলে ডালা পাকিয়ে যাবে। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে ঝুরো ঝুরো করে। এবার আমি 2 চামচ আদা রসুন বাটা দিলাম। এটাতেও একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। লো ফ্লেমে রান্না করার চেষ্টা করবেন। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম, 2টো ছোট ছোট মাঝারি সাইজের টমেটো কুচিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে হলুদের গুঁড়ো দিলাম, চিনি দিলাম 1.5 চামচে। এরপর দেব লবণ। লবণের পরিমাণটা কম দেবো, কেন লবণ দিয়ে আমি সেদ্ধ করেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে 2 থেকে 3 মিনিট অবধি, না হলে কাঁচা গন্ধ ছাড়বে, মশলার কাঁচা গন্ধ ছাড়বে। মশলাটা আমার কষানো হয়ে এসছে। সিদ্ধ করা তরকার ডালটা কড়াতে আমি এবার ঢেলে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে ডালের সাথে মশলাটা যাতে মিশে যায়। ভালো
ভালো করে নাড়াচাড়া করে নিন। এবার আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম 1/2 কাপ মতো। ভালো করে তারপর নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আবার একবার। গরম গরম রুটির সাথে এক তরকা পরিবেশন করুন। এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।